হাই, দেখতেই পারছো কতগুলো ভেহিকলস টয় নিয়ে হাজির হয়ে গেছি। এখানে কিন্তু অনেকগুলো ভেহিকলস টয় আছে। আজকে আমরা দেখব একে একে ভেহিকলস টয়গুলো। চলো বন্ধুরা, শুরু করি। এটা কি? দেখতেই পারছো, এটা সুন্দর একটি স্কুল বাস। এটা করে স্কুলে সবাই যায়। এটা একটি স্কুল বাস যা হচ্ছে নীল রঙের। নীল রঙের একটি স্কুল বাস, কিন্তু আকাশি নীল। এটা কিন্তু গাঢ় নীল না, হালকা নীল। 46 লেখা আছে। খুবই সুন্দর একটি স্কুল বাস। দেখতেই পারছো, আমি সামনে থেকে দেখাচ্ছি, পিছে সব কিছু দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই দারুণ একটি স্কুল বাস এটা। ওকে বন্ধুরা, এটা রেখে দিই। তারপর আসি একই কালারের, একই সেম রঙের এই একটি বাস, যেটা হচ্ছে গ্রিন লাইন বাস। গ্রিন লাইন বাসটি দেখতেই পারছো কত সুন্দর এবং দারুণ গ্রিন লাইন বাসটি। এই গ্রিন লাইন বাসটি একদম নন এসি বাস। দেখতেই পারছো কমলা রঙের চাকাওয়ালা এই গ্রিন লাইন বাসটি খুবই সুন্দর, খুবই দারুণ। ওকে বন্ধুরা, তারপরেরটায় চলে যাই। তারপরে আমরা দেখব এই নিচে এটা কি। এটা একটি কন্টেনার ট্রাক। এই কন্টেনার ট্রাকটি খুবই সুন্দর একটি কন্টেনার ট্রাক। দেখতেই পারছো কত বড় একটি কন্টেনার ট্রাক। এই কন্টেনার ট্রাকটি কমলা রঙের এবং নিচে আছে কালো, এবং চাকাগুলি আছে এখানে 6টি চাকা আছে। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এবং এই ভেহিকেলসটি খুবই দারুণ। আমরা দেখতেই পারছি এই ভেহিকেলসটি। তারপরে আমরা নেক্সটে চলে যাব এই ভেহিকেলসটিতে। এটা কিন্তু একটি ডোরেমন কার। দেখতেই পারছো নীল রঙের একটি সুন্দর ডোরেমন কার, যেখানে ডোরেমনের ছবিও আছে। আমরা সাইডে দেখতে পাচ্ছি এটা খুবই সুন্দর একটি ডোরেমন কার। ডোরেমন কারটি দেখতেই পারছো অন্যান্য কারের থেকে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, খুবই দারুণ। তারপরে আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে আমরা দেখব এটা। বন্ধুরা দেখতেই পারছো এটা একটি হেলিকপ্টারের মতোই। এটা একটি হেলিকপ্টার, সাথে আছে কিন্তু এই যে মাছ আছে। দেখতেই পাচ্ছ সুন্দর একটি মাছ দেখা যাচ্ছে। মাছের আকৃতির এই হেলিকপ্টারটি, এছাড়াও এখানে কিন্তু যুদ্ধযানের মতো আছে, যার মাধ্যমে এটা যুদ্ধর জন্য ব্যবহার করা যাবে। খুবই সুন্দর, খুবই দারুণ। তারপরেটা চলে যায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটি একটি এক্সিভেটর দেখব। এক্সিভেটরটি দেখতেই পারছো খুব সুন্দর একটি সিটি বিল্ড করার জন্য এই এক্সিভেটরটি ব্যবহার করা হয়। কমলা রঙের খুবই দারুণ, খুবই গর্জিয়াস এই এক্সিভেটরটি, দেখতেই অনেক সুন্দর। দেখতেই পারছো। তারপরে আমরা সর্বশেষ দেখব এই কর্নারে এটা একটি পিঙ্ক কালারের একটি পুলিশ কার। দেখতেই পারছো পুলিশরা ভিতরে বসে আছে। খুব সুন্দর, খুবই দারুণ একটি পুলিশ কার। অনেক সুন্দর দেখাই যাচ্ছে এই পুলিশ কারটিকে, খুবই দারুণ। ওকে বন্ধুরা, আজকে অনেকগুলো ভেহিকলস দেখালাম। আবারও কিন্তু পরবর্তী এপিসোডে আরও অনেকগুলো ভেহিকলস দেখাবো। সে পর্যন্ত অপেক্ষায় থাকো। বাই, বিদায় নিচ্ছি।